নমস্কার বন্ধুরা, এজেপি ক্রিয়েশন উইথ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো নরম তুলতুলে দুধ পরোটা রেসিপি। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে আর খেতেও পারবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু ময়দা নিয়ে নিয়েছি। ময়দা থেকে ডোটা তৈরি করার জন্য আমি এখানে সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব সামান্য একটু নুন, 1 চিমটি বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা, হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার, হাফ চামচের থেকে একটু বেশি চিনি দিয়ে দেব, 4 চামচ রিফাইন্ড অয়েল অর্থাৎ সাদা তেল দিয়ে দেব, আমি এখানে একটা মাঝারি সাইজের কাচের বাটি নিয়েছি, সেই বাটির হাফ বাটি টক দই দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো একসাথে ময়দার সাথে মিশিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। এই পর্যায়ে ময়দাটা কিন্তু ময়াম দিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে ডো বানিয়ে নেব। ময়দাটা থেকে কিন্তু সফট ডো বানিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি ঢেকে 1-1.5 ঘন্টা রেখে দেব, তাহলে কিন্তু ভালো হবে। আপনারা চাইলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন অর্থাৎ 30 মিনিট। 1.5 ঘন্টা ঢেকে রেস্টে রেখে দেওয়ার পর ফিরে আসলাম। দেখুন ডোটা কতটা সফট। এইভাবে কিন্তু আবারও ডোটাকে একটু মেখে নিতে হবে। এই পর্যায়ে ময়দাটাকে কিন্তু আমার ভালোভাবে আবারও মেখে নেওয়া হয়ে গেছে। আমি এবার লেচি বানিয়ে নেব। লেচিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ময়দা ছড়িয়ে লেচিগুলোকে রুটির আকারে বেলে নেব। রুটিটা এখানে কিন্তু আমার গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। এই রুটির উপরে কিছুটা গুঁড়ো দুধ ছড়িয়ে দেব। আর এখানে হাফ চামচ চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি, সেই চিনি গুঁড়োটাও চারিদিকে রুটির মধ্যে ছড়িয়ে দেব। এই পর্যায়ে আমি রুটিটাকে ভাঁজ করে নেব। চারিদিক থেকে এইভাবে মুড়ে নিতে হবে। আর হালকা হাতে একটু একটু চেপে দিতে হবে, চেপে চেপে দিতে হবে যাতে না খুলে যায়। এই পর্যায়ে পরোটাটা কিন্তু আমার ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আমি এবার বেলে নেব। আবারও এই পর্যায়ে আমার বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার উপরে একটু জল ব্রাশ করে নেব। জলটা লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেব সাদা তিল। উপরে দেখতে সুন্দর লাগার জন্য এখানে ছড়িয়ে দেব উপরে, আর কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তারপর হালকা হাতে কিন্তু একটু চেপে বেলে নেব যাতে ধনেপাতা কুচি আর সাদা তিলটা পরোটার উপরে সেট হয়ে যায়। এই একইভাবে সমস্ত পরোটাগুলো আমি বেলে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পরোটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
আমি এখানে চাটু গরম হতে বসিয়ে দিয়েছি। চাটুটা আমার গরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে চাটুতে একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি পরোটাটা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন পরোটাটা কতটা ফুলে উঠেছে। এই পর্যায়ে পরোটার চারিদিক থেকে আমি একটু ঘি দিয়ে দেব। তারপর নিচের পিঠটা কিছু সময় সেঁকে নিয়ে আমি এবার উল্টে দেব। এই পর্যায়ে পরোটাটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার তুলে নেব। সমস্ত পরোটাগুলো আমি একইভাবে সেঁকে নেব। এই পর্যায়ে কিন্তু আমার সমস্ত পরোটাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি বাচ্চাদের টিফিনে এই পরোটাটি বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। আমার এই দুধ চিনির পরোটাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে আরও উৎসাহিত করবেন আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন মজাদার ইন্টারেস্টিং রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটা এই পর্যন্তই। আরও একটি মজাদার ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।